বন্ধুরা, আজকের দিনে মোবাইল ফোন ব্যবহার করে না এমন অনেক কম লোকই আছে। কেউ বা অ্যান্ড্রয়েড, আবার কেউ বা অ্যাপেল, আবার কেউ ব্ল্যাকবেরি। কিন্তু নোকিয়া ফোনের কথা শোনেননি এমন অনেক কম লোকই রয়েছে। 90s শেষ দিকে নোকিয়া ছিল সবচেয়ে বেশি সেলিং ফোন, আর এই কোম্পানির ফোনের সেই বিখ্যাত রিংটোন। এই টোনটি কোথা থেকে এলো, কে বানিয়েছে, আমরা আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো। তো বন্ধুরা, আপনারা দেখছেন বঙ্গো টিয়া চ্যানেল। চলুন আজ নোকিয়া রিংটোন সম্পর্কে কিছু নতুন কথা জানা যাক। বন্ধুরা, ইনি হলেন ফ্রান্সিসকো টারেগা, 19 শতকের স্প্যানিশ মিউজিশিয়ান এবং সে যুগের একজন বিখ্যাত স্প্যানিশ গিটারিস্ট। ফ্রান্সিসকোর জীবনকালীন তিনি মোটামুটি 70টিরও বেশি অরিজিনাল স্কোর কম্পোজ করেন। ফ্রান্সিসকোর মৃত্যুর প্রায় 90 বছর পর একটি মিউজিক নোট আবিষ্কার করা হয়, যেটির মাত্র একটি টুকরো নেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, এটি সম্পূর্ণ মিউজিক নোট নয়, শুধু 3 সেকেন্ডের একটি টুকরো। যেটির মূল মিউজিক স্কোরের নাম গ্রেভেলস। সেখান থেকে মাত্র 3 সেকেন্ডের একটি নোট নিয়ে মোট 12 সেকেন্ডের একটি টোন ব্যবহার করা হয়েছে, যেটি হলো হ্যাঁ বন্ধুরা, নোকিয়ার জন্য খুবই অনুপ্রেরণাপূর্ণ ছিল এই টোনটি। নোকিয়া এটিকেই তাদের ফোনের ডিফল্ট রিংটোন হিসেবে ব্যবহার করতে শুরু করে দেয়। বন্ধুরা, এটি গোনা হয়েছিল যে এই রিংটোন প্রতিদিনে অন্ততপক্ষে 1.8 বিলিয়ন টাইম ভিন্নভাবে সবার ফোনে বেজে থাকে। বন্ধুরা, ইউরোপিয়ান লতে বলা হয় যে মিউজিশিয়ানদের মৃত্যুর 70 বছর পর পাবলিক মিউজিশিয়ানদের মিউজিক বিনা বাধায় ব্যবহার করতে পারবে। তার ফলে নোকিয়াকে বেশি টাকা খরচ করতে হয়নি। বন্ধুরা, এটি ছিল সে সময়ের বড় বড় কোম্পানিদের গবেষণা করার সময়, এবং বড় বড় কোম্পানিগুলি তাদের নিজেদের ব্র্যান্ডের জন্য টোন বানাতে উঠে পড়ে লেগেছিল। যেমন মাইক্রোসফট এ সময় সে যুগের একজন বিখ্যাত মিউজিশিয়ান ব্রায়ান ইনোকে ভাড়া করেন উইন্ডোজ 98-এর স্টার্ট আপ মিউজিকের জন্য। আর ইন্টেল একজন অস্ট্রেলিয়ান কম্পোজার ওয়াল্টার ওয়ারজোরাকে ভাড়া করেন তাদের 5 নোট সিগনেচার ব্র্যান্ডের জন্য, এবং অ্যাপেল তাদের নতুন রিবুটিং সাউন্ড নিয়ে আসে। কিন্তু নোকিয়া সে সময়ে 1 পয়সা খরচা না করে একটু মডিফিকেশন করে 20-এর দশকে সবচেয়ে বেশি পপুলার ইলেকট্রো সাউন্ড ব্যবহার করে সাফল্য অর্জন করে। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন নোকিয়া টোনের ইতিহাস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিও আরও দেখার জন্য বঙ্গো টিয়া চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।